কথিত আছে একদা এলাকাবাসীর কারোর সন্তানের বিয়ের সময় বাসনের দরকার পড়লে এই পুকুর পাড়ে এসে মানত করলে পরদিন পুকুর পাড়ে প্রয়োজনীয় বাসন তিনি পেতেন লোটা দেবীর কৃপায় আর সেই বাসন সন্তানের বিয়ের কাছে লাগাতেন সেই থেকে শুরু জলপাইগুড়ির মোহিতনগরে আজ থেকে একষট্টি বছর আগে এই পুজো শুরু করেছিলেন স্থানীয় বাসিন্দা দেবেনকর মঙ্গলবার রাতে লোটা দেবী কালী পূজার সারম্বরে অনুষ্ঠিত হল জলপাইগুড়ির শহর সংলগ্ন মোহিতনগরে এখানে দেব খিচুড়ির সাথে বোয়াল বা শোল মাছ ভাজা দিয়ে ভোগ দেওয়া হয় আগামী চার দিন ধরে মেলা চলবে মেলায় প্রচুর দোকানপাট রকমারি সামগ্রী নিয়ে পসর সাজিয়েছেন পূজা ও মেলা উপলক্ষে প্রায় লক্ষাধিকেরও বেশি মানুষের সমাগম হয়